দৃশ্যটা অনেক সুন্দর না? দুই সাইডে নদী, মাঝখান দিয়ে রাস্তা বয়ে চলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদেরকে আজকে আমার সাথে নিয়ে যাব গ্রামে, শহর থেকে গ্রামে। আমেরিকার গ্রামের লাইফ স্টাইল, গ্রামের মানুষ বা গ্রামের ঘর বাড়িগুলো কীরকম হয় তা দেখানোর জন্য। এই তো আমরা গ্রামে এসে পৌঁছে গেছি 3 ঘন্টা ড্রাইভ করার পরে। নিউ ইয়র্ক থেকে পাশেই, নেক্সট স্টেটে, অন্য একটা স্টেটে। সো আমেরিকান গ্রামগুলো অনেক গোছানো, এলোমেলো না। বাট আমার কাছে এই জায়গাটা খুবই ভালো, খুবই ভালো ফিল হইতেছে। দুই সাইডে নদী, মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা, খুবই অ্যামেজিং দৃশ্যটা। আর ওই দিনকার ওয়েদারটাও হেভি নাইস ছিল। সাগর পাড়ি দিয়া দেন আমরা ওই স্টেটে আরেকটা স্টেটে যাব। ফেরিতে আমরা উঠেছি। তো সাগরের মাঝখানে এখন আমরা, বাট প্রচণ্ড বাতাসের সামনে দাঁড়ানোই যেতেছে না, এমন পরিস্থিতি। তা আপনাদের কেমন লাগতেছে সাগর দেখতে? আমার তো সাগর খুবই ভালো লাগে। সাগর বলেন, বিচ বলেন। আমেরিকার বিভিন্ন এক একটা স্টেট এক একটার জন্য বিখ্যাত। কোনো কোনো স্টেটে পাহাড়ি ঘেরা, আবার কোনো কোনো স্টেটগুলা নদীমাতৃক, সারবুল দেওয়া নদী বা দ্বীপের মতো ওরকম। এই তো আমরা গ্রামের ভিতরে চলে আসছি। গ্রাম সাইডে বেশিরভাগ দেখার কিছু নাই, কিন্তু সবুজে ঘেরা, এটাই সবচেয়ে বেস্ট থিং। আর এখানে বেশিরভাগ চাষ হয়, আমেরিকান গ্রাম সাইডে বেশিরভাগই চাষ হয় ভুট্টা, গম। বিকজ এখানে তো পাহাড়ি অঞ্চল, আমাদের বাংলাদেশের মতো সমতল না, ধান চাষের উপযোগী না বা বিভিন্ন ফসল করার উপযোগী না। অনলি ভুট্টা, আর যত দূর যাইতেছি ভুট্টাই দেখতেছি, ভুট্টা আর গম। বাট এনে গ্রামের দেশগুলো অনেক ইয়ার্ড নিয়ে, সামনে অনেক সাজানো গুছানো থাকে, গাছ দিয়ে অনেকে ফ্লাওয়ার দেয়, ভালোই লাগে। একটা বিচে এখন এসে পড়ছি, প্রচণ্ড গরম। যেমন বাতাস বইতেছে, সাথে গরম, এক সাইড দিয়ে বাতাসের ঠান্ডা মৃদু হাওয়া নিচ্ছি, আর এক সাইড দিয়ে মনে হয় যেন গরম মাথায় পড়তেছে, আগুনের মতো। বাট সাগরের পানি অনেক ঠান্ডা। এই বীজটাতে মোটামুটি একটু লোকজন কম থাকে, এই জন্যই যাওয়া। আর দেশের বাইরের বীজগুলো তো ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না, তারপরও ফ্যামিলি ট্যুর দিতে হয়। মানুষ দেশের বাইরে তো কাজ নিয়ে ব্যস্ত থাকে। শত কাজের মাঝেও ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করার চেষ্টা চলা আর কি। অনেক ঘোরাঘুরি করছি, এখন একটু খাওয়া দাওয়ার পালা। এক একজনের খাবারের রুচি এক এক রকম। খাবার শেষ করে একটু বেরোলাম বাইরে, দিয়ে বৃষ্টি হয়েছে, অবস্থা খুব খারাপ রাস্তাঘাটে। নাইস দেখা যাচ্ছে। এই জায়গাটা অনেক মিস করি। প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর অপরূপ দান, আলহামদুলিল্লাহ। দেখেন পাহাড়টা মনে হয় যেন কেউ রং তুলি দেওয়া আইকা রাখছে, কালার করছে, এরকম মনে হইতেছে। ডিনার টাইম হয়ে গেছে, আবার ডিনার চলতেছে সবার। সো আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।